হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম বকুলপুর সিজন 2 এর 475তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, 475তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার গুড্ডি সাহেবকে দেখা যাবে। গুড্ডি সাহেব তার বোন ডিস্কো এবং ভাই টেরিকে হারিয়ে সে প্রায় নিঃস্ব হয়ে যাবে, অর্থাৎ সে পুরো ভেঙে পড়বে এবং সে এক পর্যায়ে দিবার সাপোর্ট করা শুরু করবে, কারণ তার পাশে তো এখন আর তার বোন ডিস্কো নেই এবং তার ভাই টেডিও নেই। সুতরাং দিবাকে আঁকড়ে ধরে ডিস্কো এবং টেডিকে দিবার মধ্যে খুঁজে পাবার ট্রাই করবে গুড্ডি সাহেব। আর অন্যদিকে এবার বিটি ভাইকে দেখা যাবে বিটি ভাইয়ের কাছে মুসলিম সরকার যাবে এবং যাবার পর তারা কুশল বিনিময় করার পর বিটি সাহেব মুসলিম সরকারকে বলবে, আমি একটা হিসাব কিছুতেই খুঁজে পাচ্ছি না, আমি যে দিবাকে খুন করতে লোক পাঠিয়ে দিলাম এই ব্যাপারটি বোরহান কিভাবে জানলো? আর এই কথা শুনে মুসলিম সরকার বলবে, আমার কাছেও এই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই ব্যাপারটি বোরহান কিভাবে জানে? আর বোরহান দেখেন মাঝখান থেকে দিবার অনেক ভালো বন্ধু হয়ে গেল এবং দিবা বোরহানকে ভালো জানা শুরু করলো। আমার মাথায় খেলছে না এই ব্যাপারটি কে বোরহানকে জানালো। আর এই কথা শুনে বিটি সাহেব বলবে, বোরহানকে সাইজ করে দাও। আর এই কথা শুনে মুসলিম সরকার বলবে, না, এই ব্যাপারটি কখনোই সম্ভব নয়, কারণ বোরহানের পিছনে এবার আব্বাস চেয়ারম্যান রয়েছে, বোরহানকে কিছু করলেই আব্বাস চেয়ারম্যান পুরো অ্যাকশন নেবে, সুতরাং বোরহানকে এই মুহূর্তে সাইজ করা মোটেও ঠিক হবে না। আর অন্যদিকে এবার আসলাম মৃধাকে দেখা যাবে আসলাম মৃধা গুড্ডি সাহেবকে তার দলে নিতে চাইবে। আর এর জন্য আসলাম মৃধা বলবে, তোমার ভাই টেডির খোঁজ বিটি কখনোই দিতে পারবে না, কারণ বিটি তোমার ভাই কোথায় আছে এটা কিছুই জানে না, টেডি কোথায় আছে এই ব্যাপারটি আমি জানি, তুমি যদি আমার দলে চলে আসো তাহলে আমি বলে দেব টেডি কোথায় আছে। কিন্তু এসব মিথ্যা কথা বলছে, এই সব কিছু গুড্ডি সাহেব খুব ভালো করেই বুঝতে পারবে এবং এক পর্যায়ে গুড্ডি সাহেব আসলাম মৃধার কাছ থেকে চলে আসবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।